আমরা এসেছি তাসল্লা। এই তাসল্লাতে অনেকগুলা পুকুর আছে, ডাঙা। এই ডাঙার পারে সালাম ভাইয়ের ভেড়া, ছাগল আর গারলের খামারে। এটা একটা মিশ্র খামার, ভেড়া, ছাগল এবং গারল। আমরা আব্দুল সালাম ভাইকে পেয়েছি। দেখুন তার বিশাল বড় ছাগল, ভেড়া এবং গারলের পাল। এখানে আমরা দেখতে পাচ্ছি সালাম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আছি ভালো ভাই। ভাই আপনার এই খামারটা কতদিন হয় গড়ে তুলছেন? এই 1.5 বছর হবে। 1.5 বছর? 1.5 বছর। তো কতগুলা দিয়ে শুরু করছিলেন? 10 থেকে 12টা। 10 থেকে 12টা দিয়ে শুরু করছিলেন। এখন মোটামুটি আপনার 65-70টা আছে। এর মধ্যে আবার আপনার 12-14টা বিক্রি করছি। 12-14টা বিক্রি করছি। কত টাকার বিক্রি করছেন মোটামুটি? মোটামুটি আপনি লাখ টাকার বিক্রি করছি। লাখ টাকা বিক্রি 1 লাখ টাকা বিক্রি করছি। আর ইনভেস্ট ছিল কত টাকা? ইনভেস্ট ছিল আমার 65,000 টাকা। গঠন নিয়ে মোটামুটি আপনার লাখ 1.5 টাকা। আপনি এই খামার করার অনুপ্রেরণা কিভাবে পেলেন? আমার পুকুর আছে, পুকুরে অনেকেই মানে জঙ্গল টঙ্গল সাফ করুন লাগে। আর বেশিরভাগ হইলাম ধরেন আমি সাউথ দিতেছিলাম। আর সবাই বলে যেমন আমরা হাদিস কোরআনও আছে, এই বেড়া পালা বললাম সুন্নত। ওই হিসাবে আমি আর কি কইকে আমি বেড়া পালুম। আর বেশিরভাগই ধরেন মাংস, ভেড়ার মাংসটা ফ্যাট কম, এই হিসাবে আর কি। স্বাস্থ্য, আপনার পরিচয়টা একটু বলেন। আমার নাম সালাম শিকদার, বক্সর আমার বাড়ি, থানা নবাবগঞ্জ। একটা বড় খামার আছে গরু এবং আমার মামাতো ভাইয়ের মানিক। হ্যাঁ, ওই মানিকের ভিডিও আমি কয়েকটা ভিডিও আমি ছাড়ছি, কুরবানির গরুর এবং গারলের। মোটামুটি 60-65টা ভেড়া, গারল আর ছাগল আছে। ছাগল কতগুলো আছে গুণা আছে? 22টা ছাগল, না? ছাগল 22টা ছাগল। এগুলোর লগে মানাম হয়ে গেছে, তো আমি ব্যস্ত ছিলাম। অনেকগুলো সবই খায়। আচ্ছা, এই জন্য মানে ছাগল হয় না। আমি আপনার ঘরটা কি তাহলে ছোট হয়ে গেছে না এতগুলোর মধ্যে? আর একটু বাড়াইবেন, এই ধান কাটার পরেই আর কি বাড়াবো। তখন আপনি ছাগল আলাদা রাখতে পারবেন, ভেড়া আলাদা রাখতে পারবেন, যে যেখানে যেভাবে থাকে একসঙ্গে হয়ে গেছে এখন মানে। আর এই ভেড়া যেভাবে থাকে না, ওই ছাগল ভেড়ার লগে থাকে। কোঠাবাড়ির চকে শাকিল আলমের একটা ব্ল্যাক বেঙ্গলের ছাগলের খামার আছে। আমার চ্যানেলটা উঠে গেছে মূলত তার ভিডিও, কয়েকটা ভিডিও দিয়ে। নুরনগর তার বাড়ি। প্রশিক্ষণ প্রাপ্ত একজন খামারি, আপনার সাভার যুব উন্নয়ন থেকে ওই প্রশিক্ষণ নিয়ে তারপর খামার শুরু করে। আমি তো প্রশিক্ষণ দিই নেই, আমার ছেলে আবার প্রশিক্ষণের জন্য যাবে লাগছে। আচ্ছা, আমি একটু আর অন্য আপনার এই আপনার ছেলে এখন মানে কোথায় আছে? আমার ছেলে বিদেশ ছিল, এখন দেশি। আচ্ছা, আমি আর যাওয়ার দরকার নেই, দেশি কিছু দেশেই আমরা কিছু করি। আমাদের প্রপার্টি আছে, আমাদের ডাঙ্গা আছে, আরও মনে হয় আপনার ইয়েও আছে কৃষি। ধান ধান ক্ষেত্রে আপনার 3টা প্রজেক্ট আছে। 3টা প্রজেক্ট আছে আর কি। ওই প্রজেক্টে আপনার নিজস্ব কিছু ক্ষেত খামার আছে, আবার অন্যদের খামারেও অন্যদের ক্ষেতেও আপনি পানি দিয়ে। আমার 2টা প্রজেক্ট আমি করি, একটা প্রজেক্ট ভাড়া দিছি। 2 প্রজেক্টে মোটামুটি ধরেন 70 থেকে 80 বিঘা জমি আছে। হ্যাঁ। বেলা হয়ে গেছে, এই পরন্ত বেলায় আপনাকে পাইলাম, আমার খুব ভালো লাগলো। আমার ভিউয়ারদেরকে আমি দেখাচ্ছি এখানে কত সুন্দর দেখায় ছোট ছোট বাচ্চা, ছোট বড় ভেড়া, গারল আর ব্ল্যাক বেঙ্গল ছাগল। সবগুলাই তো মনে হয় ব্ল্যাক বেঙ্গল, না উন্নত জাতেরও কিছু আছে? না, উন্নত জাত বেশি নাই কি ওরা আমি রাখ পারছি না। আপনি যখন প্রথম কিনলেন তখন কোথা থেকে কিনছিলেন? একবারে কি কিনছেন না একটা দুইটা করে? না, আমি প্রথম কিনছি জায়গায় যে সংগ্রহ করছি, কিন্তু আমি খুব প্রথম বছর লসে ছিলাম। আচ্ছা, কারণ কি ওই যে বুঝতে পারিনি কে, ওই যে হাটে থেকে আনলে আপনি কি হয়, ওই অসুখ বিসুখ হয় বেশি। অসুখ বিসুখ বেশি হয়। মোটামুটি আমি ওই প্রথম জানলাম না, অর্ধেকের বেশিরভাগই আপনি মারা গেছে হাটে থেকে আনার কারণে। ভ্যাকসিন ছাড়া তো থাকে ওগুলো। এখন আপনার এগুলাকে আমার সব ভ্যাকসিন করা। কতদিন পর পর ভ্যাকসিন দেন? আপনি 6 মাস পর পর, বছর 2টা দিয়ে 6 মাস পর পর ভ্যাকসিন দেন। তবে বেড়ার আপনার রোগ বেলায় কম।
ছাগলটা একটু ঠান্ডা একটু লাগে, ভেড়ার রোগগুলো খুবই কম। তারপরে তো ভেড়া কিছু মারাও গেল অসুখ। ভেড়া না, ওই প্রথম অবস্থায় আমি অসুখ বিসুখ ছিল, আচ্ছা। কিন্তু অনেক লাভবান এটা যদি কেউ করতে চায়। আপনার এখান থেকে এখন কি ভেড়া যারা নিচ্ছে তারা কি স্থানীয় নাকি আপনাকে হাটে নিয়ে বিক্রি করতে হয়? না না না, এখানে আমারও অনেকেই ফোনে বলতেছে আপনার ইলাম কিনা, আমি এই বছর বিক্রি করুম না, গত বছর আমি 10-12টা বিক্রি করছিলাম, এবারও বিক্রি করছি 5-7টা। আচ্ছা মানে এই সিজন আর বিক্রি করুন না, আপনি বর্ষার আগে আগে আবার যদি কিছু বিক্রি করি। আচ্ছা আচ্ছা, ওই সময় ঘাসের একটু স্বল্পতা মানে আমার একটা টার্গেট, আমি 100 মা ভেড়া বানাম আর কি। 100 মা ভেড়া আপনি সবসময় রাখতে চান? রাখতে চাই। গারল, দেশি ভেড়া, আপনার আর খরচ আর কি। ছাগল আর ক্রস সব মিলে যেন আপনার মা থাকে 100, আর বাচ্চা যেগুলো হবে বাচ্চাগুলো হয়তো আপনি সেল দিয়ে দিলেন একটু বড় হলে, হ্যাঁ ঘাস ছেড়ে দিলে। ভেড়া কি খাসি করেন? হ্যাঁ, খাসি করি, তারপরে এই মান ভালো হইলে পাঠা রাখি। পাঠাও রাখেন? মান ভালো হইলে সেটা পাঠা রাখি। গারলের পাঠা রাখেন মনে হয় বেশি? গারলের বেশি পাঠা। আচ্ছা, গারলের পাঠা কয়টা আছে এখন? এখন আছে আপনার একটাই আছে, আর ছোট আছে দুইটা, এখন ওরা ছোট দুইটা আছে না? দুইটা আছে। ছোট দুইটা তো বড় করে যারা ভেড়া নিবে তারা একটা পাঠা নেবে না সাথে? হ্যাঁ, যারা নিয়ে এই কারণে আপনার অনেকে 4-5টা ভেড়া আছে, একটা পাঠা চাই সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন অনেক আছে, অনেকে মানে লাইনে আছে আর কি, আমার 2টা ভেড়া দিন, একটা পাঠা দিন, কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ আমি নিজেই আর কি এখনো স্বয়ং সম্পূর্ণ না। মানে আমি 100 ভেড়া লক্ষ্যমাত্রা, হ্যাঁ লক্ষ্যমাত্রা আমার টার্গেট, আমি 100 ভেড়া করুম। আমার পুকুর পারে 2জন লোক থাকবে, এটার পিছিয়ে 2জন লোক চলতে পারবো মনে করি, ইনশাল্লাহ আমিও চলতে পারবো। আচ্ছা, লোক কিরকম রেটে? এই জায়গায় ধরেন এখানে আমার যে প্রজেক্টও আছে, এই প্রজেক্ট দেখাশোনা করলো, গেলে দেখলো, ওই হিসাবে আপনার 11-12 হাজার মাসে বেতন দিতে হয়। 11-12 হাজার টাকা শুধু ভেড়ার জন্য না, অন্যান্য অন্য কাজও হয়। ভেড়া তো আপনি দুপুরে বের করি না, বিকালে একটু 2 ঘন্টা বের করি, আর সকালে ঘন্টা 2 করি, পুকুর পাড়েই থাকে। হ্যাঁ হ্যাঁ। আমি কুয়েতে এম্বাসিতে চাকরি করছি, আমি মোটামুটি 10-12টা দেশ ভ্রমণ করছি। আচ্ছা, চাকরি করেছেন একটাতেই, মানে কুয়েতেই? কুয়েতে, কিন্তু আপনার হোটেলে চাকরি করছি, আমি রেস্টুরেন্টে চাকরি করছেন, এম্বাসিতে চাকরি করেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই? ছেলেকেও আর পাঠাবেন না? বাইরে পাঠানো দরকার নাই, তাই না? দেশেই যদি ভালো কিছু করা যায়। আপনার এই খামার নিয়ে আপনি কতটা আশাবাদী, মানে ফিউচারটা কিরকম দেখতেছেন? মনে করেন আমি আসি হইলাম 2-3টা জিনিস নিয়ে। আপনি মাছের প্রজেক্ট, পুকুর আছে, হ্যাঁ আমার প্রজেক্ট আছে 3টা, এগুলো নিয়ে মোটামুটি আর কিছু গরু। শুধু একটা না, আপনার আরো আরো অনেক। আপনি কি ঘাসের ব্যবস্থাও আছে? হ্যাঁ, ঘাসের ব্যবস্থা আছে। যদি মনে করেন যেদিন আনতে পারবেন না, মেঘ বৃষ্টি থাকবে, তখন তো দেখা যাবে যে আপনার এই ছাগলদেরকে কিছু কম বেশি খাইতে না, ঘাস আছে, আপনি খের খায়, খেরও খায়, খের কাইটা দিলে, হ্যাঁ খের কাইটা দিলে ভুসির সাথে মিশে নাকি সামান্য যে আপনি চিটাগুড় ভুসিটা মিলে দিলে একটু নরম নরম করলে খেরি খায় বর্ষাকালে। তাই? আচ্ছা আচ্ছা, তাহলে তো এগুলো পালতে তেমন কোনো সমস্যা না। না, এটা কোনো সমস্যা, কিন্তু সার্বক্ষণিক নজরদারিতে রাখা মানে লাগে। এক সমস্যা হলো কুকুরে, তাই এক কুকুরের সমস্যা। হাসান হাসান এই পুকুরটা কি আপনার পরিচিত আত্মীয় স্বজনের? আমার আত্মীয় লাগে, বাবুর মেয়ে। আচ্ছা, আমার পুকুর সামনে। হ্যাঁ, মাছ কি ছাড়তে হয় না প্রাকৃতিক ভাবেই? না, প্রাকৃতিক ভাবেও মাছ আমাদের করে, আবার ছাড়ুন লাগে। আচ্ছা আচ্ছা, মানে বর্ষায় আপনি ওই বাইরের মাছ আসে, এটা মারার পরে মারছি, এখন একটা অনেক মাছ ছাড়ছি আবার। আচ্ছা আচ্ছা, মাছ মাইরা আবার ছাড়তে হয়? পুরা পুকুর সেইছে তারপরে মারেন মাছ, নাকি জাল দিয়ে? একটা শেষি, আরেকটা শেষতে পারি না, আরেকটা একটু পানি বেশি তো। হ্যাঁ হ্যাঁ, ওইটা আর কি জাল দিয়ে মাছ ধরতে হয়। আমরা এসেছি তাসল্লা। এই তাসল্লাতে অনেকগুলা পুকুর আছে, ডাঙা,
এই ডাঙার পরে সালাম ভাইয়ের ভেড়া, ছাগল আর গারলের খামারে। এটা একটা মিশ্র খামার, ভেড়া, ছাগল এবং গারল। এই খামারে আমরা এসেছি সালাম ভাইয়ের খামারে। সালাম ভাইয়ের এই ভেড়ার খামার ছাড়াও কবুতরের খামারও আছে না ভাই? কবুতরের খামার আছে, আর আছে ডাঙা, দুইটা ডাঙা আছে। ডাঙা দুইটা যেন কয় পাখি বললেন? একটা আমার হলো নিজস্ব 8 পাখি, আর লিস্টে আছে 10 পাখি। আচ্ছা, 8 পাখি আর 10 পাখি, 18 পাখি। একটা আছে লিজের 10 পাখির, আর 8 পাখি হলো নিজস্ব। এছাড়া সালাম ভাইয়ের ধানি জমি মানে স্কিম আছে আর কি, তিনটা স্কিম উনি পরিচালনা করেন। সেই স্কিমে নিজস্ব কিছু ক্ষেত খামারের পাশাপাশি অন্য ক্ষেত খামারিদের পানি সাপ্লাই দিয়ে থাকেন। সেখান থেকে একটা ভালো ইনকাম হয়। ছেলে বাহিরে ছিল, সালাম ভাই নিজেও বাহিরে ছিলেন। সেখান থেকে সালাম ভাই দেশে চলে এসেছেন। সালাম ভাই কুয়েতে ছিলেন তাই না? না, আমি কুয়েত এম্বাসিতে ছিলাম, অন্য রাষ্ট্রে ছিলাম, দুবাই ছিলাম, হ্যাঁ, তারপরে আপনার মরক্কো ছিলাম। কুয়েত এম্বাসি থেকে বিভিন্ন জায়গায় আপনি যাইতেন? 6 মাস, 7 মাস, 9 মাস এরকম ডিউটি পড়তো বিভিন্ন মানে দেশে। তাহলে তো আপনি অনেকগুলো দেশে অনেক দিন সময় পার করার সুযোগ হয়েছে। সেই দেশগুলোর পরিবেশ পরিস্থিতি, জীবনযাত্রা এগুলো সম্পর্কে আপনার ভালো একটা আছে, ধারণা আছে তাই না? দেখ ভালো আছে আর কি। তো সেখান থেকে আপনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, সেখানে কি কোনো খামার আছে না এরকম পরিকল্পিত খামার? না, খামার ওদিকে আমার খামারের প্রতি একটাই ছিল না। মানে আমার এখানে আমি চিন্তা করলাম, আমার যেহেতু জমি জমা আছে, প্রজেক্ট আছে, পুকুর আছে, হ্যাঁ হ্যাঁ, আমি যেমন মাংসর জন্যে মাংসের একটা চাহিদা আছে। হ্যাঁ, আমার বেশিরভাগই ধরেন সব নিজে পয়দা করে যদি খাইতে পারি, এটি হলো আমার বেশি শখ আর কি। হ্যাঁ হ্যাঁ, তাই তো। দর্শক শ্রোতা, এখানে যদি এই খামার থেকে আপনারা কোনো প্রাণী নিতে চান, এই মুহূর্তে বিক্রি করা হবে না। সালাম ভাই চিন্তা ভাবনা করবেন, সালাম ভাই চিন্তা ভাবনা করবেন যে বিক্রি করা যায় কিনা। ঠিক বললাম? হ্যাঁ হ্যাঁ। তো ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, একটু ঘুরেন। মোবাইল নাম্বার এই যে এখানে মুখস্থ নাই? না, মুখস্থ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নিয়ে যাবো নি। আপনার মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিবনি, আর আপনার ইয়েতেও দিয়ে দিবনি, স্ক্রিনেও দিয়ে দিবনি। ঠিক আছে? এক পাল ছাগল, ভেড়া এবং গারল দেখতে কত সুন্দর লাগে দেখুন দর্শক শ্রোতা, একটা মনোমুগ্ধকর দৃশ্য। বেলা পড়ে এসেছে, বেলা ডুবে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, মাগরিবের আজান হচ্ছে। কিছুক্ষণের ভিতরেই এইগুলা খামারে চলে যাবে, যেখানে রাখা হয় সেই খামার ঘরে। তো আমাদেরও নামাজ পড়তে যেতে হবে। ভিডিও আর বেশি লম্বা করা যাবে না। দেখুন কিভাবে কত লম্বা একটা লাইন তৈরি হয়েছে ছাগল, ভেড়া এবং গারলের। দৃশ্যটা মনোমুগ্ধকর। এরকম দৃশ্য, এরকম ভিডিও আরও পেতে চাইলে ভিডিওটা লাইক এবং শেয়ার করুন, বেশি বেশি মানুষের কাছে যাতে পৌঁছিয়ে যায়। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে সবসময় সবার আগে আমাদের ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটা অন করে রাখুন। আমার যে পজিটিভ, আমার পজিটিভ যে শুরু, হ্যাঁ হ্যাঁ, আমার ওই পুকুরে ওই উত্তর পার। আচ্ছা, ওই উত্তর পারেও একটা প্রজেক্ট আছে, এই পারেও একটা আছে নাকি? দুইটা? ওই দুই ডাঙায় দুইটা, আর এখানে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট 3টা ধানি প্রজেক্ট আছে আব্দুল সালাম ভাইয়ের। আপনাদেরকে আমি আগেই বলেছি। ছেলে এখন কোথায়? বাড়িতে? ছেলে আমার বাড়িতে, ছেলে যাইতে চাইছিল, আমি দরকার নাই, এই জায়গায়
ও আসে না এই খামারে? হ্যাঁ আসি। প্রজেক্ট দেখভাল করে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হাসি খামার করি। আচ্ছা, হাঁসেরও করবেন, কবুতরও আছে। কবুতর কি কি জাতের কবুতর আছে আপনার কাছে? কবিতর আছে আপনার গোলা, গিরিবাস, তারপরে আপনার উন্নত জাতের সব? হ্যাঁ উন্নত সিরাজি। আচ্ছা, বাংলা কবুতরও কিছু থাকে না? হ্যাঁ বাংলা কবিতরের প্রোডাকশন ভালো আচ্ছা। বাচ্চার জন্য আর কি। এত মনে করেন যে কবুতরের খাবারের অনেক দাম, আপনার আবার মনে হয় খাবার কিনতে না হয় না না, না, খাবার কিনতে না। এই কারণে আপনার পড়তা হয়। কিন্তু যারা খাবার কিনে কবুতর পালতে যায় তাদের তো অনেক ত্রাহি ত্রাহি অবস্থা ভাই। হ্যাঁ, কবুতর আসলে শখেরই বিষয়। এখন মানে লাভজনক কবুতরের খামার গড়ে তোলা খুব কঠিন বিষয়। এটা হলো মুরব্বি, তাই না? মুরব্বি, এটা সামনে, এটার সামনে আর কেউ যাইতে পারে না, এটা সবার আগে থাকে না? না যায় এক সময়। কি নাম জানি তোমার? হাসান। হাসান। হাসান বছরে 2টা করে বাচ্চা পায়, এই চুক্তিতে এখানে কাজ করে। তো আপনারা দেখুন। হাসান, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কান্ঠাপাড়া। আমি এখানে আইছি এই যে নানির বাড়ি। আচ্ছা, নানির বাড়ি এখানে আসছো? হ্যাঁ। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কান্ঠাপাড়া। কান্ঠাপাড়া কোন জায়গা? এই বড়লার পশ্চিম। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি একপাল ভেড়া, গারল ভেড়া এবং ছাগল। এখানে ক্রস জাতের ভেড়াও আছে। এখানে আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, এটা তাসুল্লা বাংলা বাজারের পাশে আব্দুল সালাম ভাইয়ের এই খামারটা গড়ে উঠেছে। আপনাদেরকে সেই গারল, ভেড়া এবং ছাগলের খামারে আপনাদেরকে নিয়ে এসেছি। খামারের নাম হচ্ছে আব্দুল সালাম। ছাগল আর ছাগল, ভেড়া, ছাগল এবং গারল। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত মন ধান আশা করতেছেন 3 প্রজেক্টে? হ্যাঁ, 800 মন, মাশাআল্লাহ। তাহলে তো আপনার চাইতে বড় ধানি আর তো আমার মনে হয়, আমার দৃষ্টিতে আর কেউ আছে কিনা নবাবগঞ্জে? আছে? আছে না, অনেকেই তো করে না, করে তো, কিন্তু এত বড় প্রজেক্ট 800 মন ধান, আমার জানা মতে দোহারে একজন 1400 মন ধান পায়, ঠিক আছে? কিন্তু নবাবগঞ্জে আরও পাই কিনা এত, মানে আপনার মতো এত বেশি। একদিকে আপনার ক্ষেত, আরেক দিকে আপনার মানে ইরিগেশন, এরকম আরও আছে কিনা আমার ঠিক জানা নাই। আছে তাহলে না? আরও বেশি ধান পায় এরকম আরও লোক আছে? না, আমাদের এখানে নাই, এদিকে নাই, তাই না? নবাবগঞ্জের অন্য কোনো চকে হয়তো? নবাবগঞ্জের আপনার যে ওই যে আরিয়াল বিলের দিকটা আছে, ওদিকটা তো অনেক। আরিয়াল বিলের ওইদিকে না? ওদিকে অনেক জমি করে। আমার তালই সাহেবেরও প্রজেক্ট আরিয়াল বিলের ওদিকে, ওনারটা পড়ছে দোহারে। আচ্ছা, কি নাম জানো ছেলের? রাজু শিকদার। আচ্ছা, ছেলে কতদিন বিদেশ করছে? 5-6 বছর। বিয়ে করছে কোথায় ছেলে? ছেলে বিয়ে করছে পাঞ্জিপুর হরি। আর আপনার শ্বশুর বাড়ি? আমার শ্বশুর বাড়ি সিংগায়। আচ্ছা, এটা তো আপনার প্রজেক্ট না? আমরা এখন যে দিকে যাচ্ছি
এইটাই একমাত্র পথ আপনার ওই খামারে যাওয়ার? হয় এদিকে আছে রাস্তা আছে। আচ্ছা আমার নিজের জায়গাতে আমি রাস্তা করে গেছি। আচ্ছা আচ্ছা। আপনার ছেলে না? ওয়ালাইকুম সালাম। এই তো ভালো। মোটর সাইকেল চালাইতে দেখলাম কারে জানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রজেক্টে আসা হয়েছে মোটর সাইকেলে করে। হ্যাঁ আচ্ছা, আমি ওই যে ইউটিউবার একজন সাংবাদিক, ওই প্রজেক্ট দেখাচ্ছি। হ্যাঁ এইটা আপনার না? হ্যাঁ আমি এদিক দিয়ে আসছি, কিন্তু এই দিক দিয়ে আসছি, জিজ্ঞেস করতে করতে আসছি তো অন্ধকার হয়ে আসছে। ঠিক আছে, এখন বেশি ভালো ভিডিও আসবে না, মোবাইলে চার্জও কম, মোবাইলে চার্জ না থাকলে লাইটিং হইতো। তো চলেন যাইতে থাকি। এই অন্ধকারের মাঝে অন্ধকার ভিডিওর একটা আছে, গুণ আছে, এইটাও মানে মানুষজনের কাছে অনেক সময় ভালো লাগে। বন্ধু সাক্ষাৎকার দিছাও? হ্যাঁ পরে রাখছি। আপনি কইছি এই জায়গায় 10টা বেড়া পর্যন্ত বলবার সুযোগ দিব আমি, আমার এই সব কিছু। আচ্ছা আচ্ছা। বছরে আমি 2টা করে বেড়া দিই, আর যদি থাকে ওই ওষুধ পানি যা আছে খরচ আমার। আচ্ছা, বছর হলে কিছু লাভ পাইবে। খামারে আরেকজন থাকে না? হ্যাঁ, নাই এই ওরে রাখছি বললাম আপনি, ওই আমার সাথে থাকে। আচ্ছা আচ্ছা, দিছি ওরে যে রাখছি এই বছর 2টা দিছি কারণ। তাই? আচ্ছা আচ্ছা। ওরে বলছি তুই ওর গারল এর মধ্যেই আছে? হ্যাঁ এর মধ্যে আছে। আচ্ছা, ওরে আমি সুযোগ দিছি 10টা গারল পর্যন্ত আমার এই পালের মধ্যে পালা পারবি। আচ্ছা আচ্ছা। 10টার পরে যাইব ওটা বিক্রি করে ফেলাইতে, বিক্রি করে ফেলাইবা বা যারে দিবার দিবা, ঠিক না? হ্যাঁ। তারপরে যে মনে করলাম আমার এটা ভালো লাগলো না, আমি নিজেই 10-20 টাকা বানিয়ে। ওরগুলা কি চিহ্ন মারা আছে নাকি কোনো মানে বোঝা যায়? না বোঝা যায়। আচ্ছা আচ্ছা, একটা চিহ্ন দিয়ে দিন আপনার রঙের। দুইটা তো হ্যাঁ বেশি হলে মানে চিহ্ন দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গলায় ফিতা লাগাই দিই মধ্যে। ওইটাও করতে পারেন, আবার মনে করেন যে রং দিয়ে একটা টিক মার্ক বা ক্রস মার্ক এরকম কিছু দিয়ে দিলেও হয়। আপনার যারা নাকি পরিকল্পিত খামারি, অনেক বেশি যাদের আছে, ছাগল বা ভেড়া বা অন্যান্য প্রাণী আছে, তারা কানের ভিতরে ট্যাগ দেয় অনেক সময়। আবার যারা হ্যাঁ কানে ট্যাগ দেয়, হ্যাঁ কাটে না, একটা পিনের মতো বসাইয়ে রাখে আর কি, ছিদ্র করেও দেয় অনেক সময়। আর অনেক সময় আবার অনেকেই আছে যে গায়ে মানে চিহ্ন মাইরে রাখে, আমি সবুজ কালারের কিংবা লাল কালারের বিভিন্ন চিহ্ন মাইরে রাখে। আগামী মাসে আবার নাম্বারিংও করে, 1 নাম্বার 2 নাম্বার। আপনি ওই যে দুম্বে আনার একটা ব্যবস্থা করবো না? তাই? কোথাও যোগাযোগ হয়েছে? যোগাযোগ হয়েছে। আচ্ছা আচ্ছা, ছাপানি। তাই কয়টা আনার পরিকল্পনা আছে? 4টা দুম্বা আনবেন না? তা আমাকে জানাইন। আচ্ছা, মানিকের কাছে কিন্তু আমার নাম্বার আছে। হ্যাঁ, তারপরে এই আলমাস ভাইয়ের কাছেও আমার নাম্বার আছে। আলমাস ভাইও তো দেশ বিদেশে ভ্রমণ করছে। হ্যাঁ, আলমাস ভাই কি জায়গা কম তো, এরকম সমস্যা। আমি যেভাবে মানে আমার একটা জায়গা চোরানোর একটা জায়গা আছে, এই যেমন আপনি কিছু কিছু ভেড়া মনে হয় আলমাস ভাইয়ের কাছ থেকেও নিছেন প্রথম দিকে। আমি আলমাস ভাইয়ের কাছ থেকে আনছিলাম, হ্যাঁ হ্যাঁ, আলমাস ভাই তো এখন পুরোপুরি করে কি বলে, পুরোপুরি মানে শুধু বাংলা ভেড়া পালে না। করবো কোনো সামানের থেকে চাইবার লাগছে, পাঠা চাইতেছে না? মানে ক্রস পাঠা নাকি অরিজিনাল পাঠা? ভালো মানের পাঠা হইতেছে না তো, অরিজিনাল পাঠা চাচ্ছে নাকি? পাঠা হয়েছিল বাবুর মেয়ে দিলাম একটা। আচ্ছা আচ্ছা, বাবুর মেয়ের ভেড়া আছে কত দিতে সাল। তাই? কোন জায়গায় এটা? এই যে পাঞ্জিপুরি আমার পোলা সেলিব্রেট করেছিল। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি বাড়ি। পাঞ্জি প্রহরীর এক মুরব্বী আছে না,
এই যে এরকম গারল পালতো ওনারগুলো তো বিক্রি করে আসছে জয়পার হাটে, একদম সস্তায় বিক্রি করে আসছে। ওনার নাম হচ্ছে রজ্জব। রজ্জব নামের এক মুরব্বী এই গারল, তারপর আপনার মতো ছাগল এগুলা পালতো। দেশি ভেড়া থেকে বাচ্চা হয়ে ক্রস ভেড়া এগুলা পালতো। মুরব্বীর একটু বয়সও হয়েছে একদিকে, আরেকদিকে মনে করেন বাড়িতে থেকে মানা করছে। এখানে ওই ইয়েতে আপনার দাউদপুরে একটা মুদির দোকান দিছে আর কি, সেও বিদেশে ছিল। রজ্জব আঙ্কেলও বিদেশে ছিল। তাহলে মোট কয় টাকা বিন আছে এখন? মোটামুটি আপনি 70টার মধ্যে মনে করেন আপনি 40টাই গাভিন আছে। 70টার মধ্যে 40টাই গাভিন আছে। খাসি আছে কয়টা? তাই খাসি বিক্রি করে ফেলানো। খাসি কত বয়সে বিক্রি করেন? পালার জন্য নিয়ে যায়, তাই না? এই কারণে আপনার কাছে সবই এক হিসেবে এখন আছে। আপনি খাসি আছে এখন 40টাই মা আছে। হ্যাঁ 40টাই মা আছে, সেটা ছাগল হোক, বেড়া হোক, গারল হোক, সব মিলেই, তাই না? আমি 100 মা বানাম আর কি, আমার এটা থাকবে। আচ্ছা, এই বছরই বানাবো। 100 মা এই বছরই হয়ে যাবে। এই বছরই হয়ে যাবে। আচ্ছা, শাকিল আলম ভাই আবার একটা বলছে যে সে 200 এই মা ছাগল রাখবে এরকম। তার খামারটা অনেক বড়, অনেক বড়। আমি বড় করতে পারি, একটা চিন্তা ভাবনা আছে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল শাকিল আলম ভাইয়ের আপনার যতটি বেড়া ছাগল গারল আছে না, এর চাইতে কম না, শুধু ব্ল্যাক বেঙ্গল ছাগলটা, আর কিছু না। এখানে এসেও খাইতেছে নাকি? ঘাস আছে। একটু ভিতরে যাওয়া যাবে? না অসুবিধা হইব না, আমি যাই। আচ্ছা বান্ধেন, ওদিকে দিই। হেভি শক্তি থেকে যায়। যা সালাম ভাইয়ের খামার ঘরে আমরা চলে এসেছি। ঘরটা অনেক ছোট, সেই তুলনায় প্রাণী অনেক বেশি, যার পরিপ্রেক্ষিতে তিনি ঘরটা খুব তাড়াতাড়ি বড় করতেছেন। ওনার এখন 40টা, সালাম ভাইয়ের এখন 40টাই মা আছে, অর্থাৎ ভেড়া, গারল অথবা ছাগল 40টা প্রেগনেন্ট আছে নাকি? 40টা প্রেগনেন্ট আছে। এই 40টা বিয়াইব এক এক করে, হয়তো কোনোটা 1 সপ্তাহ পরে, কোনোটা 10 দিন পরে, কোনোটা 1 মাস পরে নাকি? পর্যায়ক্রমে বিয়াইতেই থাকবে। 40টা মা ছাগল বিয়াইতেই থাকবো। ওগুলা বিয়াইতে না বিয়াইতে অন্য আরও কিছু যেগুলা প্রেগনেন্ট নাই সেগুলো মানে প্রেগনেন্ট হয়ে যাবে। উনি খাসি রাখেন না, খাসি বাচ্চা অবস্থায় বিক্রি করে দেন। এই বাচ্চা খাসির চাহিদা অনেক বেশি, ওগুলা বিক্রি করে উনি ভালো টাকা উপার্জন করছেন। তো আপনারা আমাদের সাথে থাকেন। ভিতরে আরেকটু দেখাই। মানছেন ভাই? সালাম ভাই, হ্যাঁ সালাম ভাই পাঠাটা বেঁধে ফেলেছেন। পাঠাটা খুব রাগী, নতুন কাউকে দেখলে মানে ঢুস দিতে পারে। ঢুস মানে গুতা। এই গুতা আমি যাতে না খাই, আমার সেফটির জন্য, আমার নিরাপত্তার জন্য সালাম ভাই পাঠাটা বেঁধে ফেলেছেন। এখানে দেখা যাচ্ছে এতক্ষণ ঘাস খাওয়ার পরও এই কাটা ঘাস খাওয়ায় সে খুব মত্ত আছে। এরা কাটা ঘাস ও খুব পছন্দ করে। শুষে বেড়ানো হয়েছিল ডাঙ্গার পাড়ে, আপনারা দেখেছেন। সেখানে পেট ভরে খেয়ে আসার পরও এখানে এসে আরও কিভাবে খাচ্ছে আপনারা দেখুন। প্রত্যেকটা প্রাণী, হ্যাঁ, খ্যার কেটে দিলে তাও খায়, আবার খ্যার কেটে দিলে তাও খায়, আবার দেখা যায় যে খ্যারের সাথে যদি একটু কুড়া ভুসি সামান্য পরিমাণে মিশিয়ে পানি দিয়ে নরম করে দেওয়া হয় তাও খায়।
তো আজ এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।